हेलो एवरीवन, वेलकम बैक टू माय चैनल। आमी कथा और तुम्हारा देखो कथास कलेक्शन। तो अनेक दिन धरे तुम्हारा रिक्वेस्ट करो एकटाई जायगार नाम, और आजकल कलेक्शन किन्तु आमी ठीक से ही जायगा थेके निये एसेछी। तो आजकल प्रत्येक कलेक्शन आमी निये एसेछी बाजार कलकाता थेके। तुम्हारे सबार अनेक दिन रिक्वेस्ट छिलो, तो चलो बाजार कलकाता सबार फार्स्ट कलेक्शन आमी जेटा तुम्हारे साथ शेयर करब सेटा होच्छे बॉयज कलेक्शन। गार्ल्स कलेक्शने रोयेछे जे जेटा रिक्वेस्ट करेछे आजके आमी सब निये एसेछी। तो बॉयज कलेक्शनेर फार्स्टे देखाबो जे किछु शार्टेर कलेक्शन। तो देखो एखाने प्रचुर अपशन आछे, एकदम कम रेंज थेके शुरू करे अंडार 500 थेके शुरू करे माने 1000 टाकार उपरे तुम्हारे कलेक्शन आमी देखाबो। तो देखो प्रथमे आमी तोमादेरके देखाच्छी शार्टेर किछु कलेक्शन। फुल स्लीव शार्ट डेलि वेयरेर जोन्नो तोमरा निते पारो, आबार तोमरा जारा पुजोते पड़ार जोन्नो निच्छो ताराओ किन्तु निते पारो। आजकेर कलेक्शनगुलो पुरोपुरी आमी कलेज स्टूडेंटदेर कथा माथाय रेखे किन्तु बानियेछि, कारण एखन नतून नतून अनेके कलेज जाच्छो। तो तार जोन्नो तोमादेर जाते बाजेटे होये जाय जामा कापड़गुलो, सेई जोन्नो किन्तु आजकेर कलेक्शनगुलो संगे पुजोटाओ किन्तु माथाय रेखेछि। तो देखो प्रचुर शार्टेर अपशन देखाच्छी एखाने। देखो शार्टगुलोके किन्तु विभिन्न टी शार्टेर साथे पेयर करे रखा होयेछे। तो टी शार्टेर साथेओ किन्तु तोमरा एटा पेयर करे पड़ते पारो, आबार तोमरा सिंगल शार्टटा ओनली शार्टटाओ तोमरा बाई करते पारो। तो देखो एखाने फ्लोरल प्रिंटेर साथे किन्तु सलिड कलारेर एकटा शार्ट किन्तु तोमरा पेये जाच्छो, ताओ आबार बाजेटे। एखाने देखो जीन्सेर एकटा शार्ट रयेछे, तार साथे रयेछे किन्तु एरी कन्ट्रास्टे एकटा हालका ब्लू कलारेर आर तार साथे ह्वाइट कलारेर कम्बिनेशने किन्तु एकटा टी शार्ट रयेछे। तो तोमरा दुटोओ एकसाथे पड़ते पारो, आबार सिंगल सिंगल सिंगलो पड़ते पारो। तो देखो जादेर अंक एकेबारेई माथाय ढोके ना तारा किन्तु एई टी शार्टटा बाई करतेई पारो। देखो अंकेर समस्त सूत्र किन्तु एखाने देवाई रयेछे। तो एर संगे एकटा चेक शार्ट रयेछे फुल स्लीवसेर, शार्टटा आलादा करेओ किनते पारो, आबार टी शार्टेर साथे पेयर करेओ पड़ते पारो। एटा तोमादेर निजस्व चयेसेर उपर डिपेंड करछे। पूजोते शुधुमात्र आमरा निजेर जोन्नो शपिं करि ना, सबार जोन्नो शपिं करि। तो अनेकेई आछे आमादेर फ्यामिलिर मध्ये जारा किन्तु फुल स्लीव शार्ट छाड़ाओ हाफ स्लीव शार्ट पड़ते पसंद करे, এই কালেকশনটা শুধুমাত্র তাদের জন্য। দেখো এখানে চেক শার্ট রয়েছে পুরোপুরি হাফ স্লিভসের ওপর। তো এর প্রচুর অপশন রয়েছে, পরপর অপশনগুলো দেখতে পারো। আমি জাস্ট এক দুটোই তোমাদের অপশন দেখাচ্ছি। একটা রেড আর নেভি ব্লু কালারের উপর হাফ শার্টের কালেকশন দেখাচ্ছি। এটা যারা একটু আমাদের বাবারা রয়েছে বা কাকুরা রয়েছে তাদের জন্য কিন্তু তোমরা এটা দিতে পারো। এটা ডেফিনেটলি ডেইলি ওয়্যারের জন্য একদম পারফেক্ট। তো দেখো প্রচুর অপশন রয়েছে, সলিড কালার রয়েছে, হালকা একটু ফ্লাওয়ার ডিজাইন করা রয়েছে। তো এরকম প্রচুর অপশান রয়েছে যার যেটা পছন্দ। আর প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু পিওর কটন, কোনো প্রকারের কিন্তু জর্জেট বা এরকম কিছু যে ম্যাটেরিয়ালগুলো হয় না একটু পলিস্টার টাইপের, এরকম কিন্তু কোনো ম্যাটেরিয়াল কিন্তু এখানে নেই। তো এখানে প্রচুর অপশান আছে তোমরা দেখতে পারো। এবার জিন্সের অপশানটা তোমাদেরকে একটু দেখাই। 449 থেকে কিন্তু জিন্স স্টার্ট হয়েছে, 38 কোমর অবধি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো এখানে দেখো জিনি জিন্সের ওপর ব্র্যান্ড থেকে রয়েছে এই কালেকশানটা, মোটামুটি বাজেটেই রয়েছে। 449 রুপিসের মধ্যে তোমরা একটা ডেইলি ওয়্যারের জিন্স পেয়ে যাচ্ছ, মানে এর থেকে কম আর কিছু হয় না। তো ডেফিনেটলি তোমরা ট্রাই করতে পারো। এই যেদিনের কালেকশান আমি দেখাচ্ছি সেদিন আমি নিজেও 449-এর মধ্যে কিছু জিন্সের কালেকশান কিনে নিয়ে এসেছি ফর মানে গিফটের জন্য। তো ডেফিনেটলি তোমরাও ট্রাই করতে পারো, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এবার দেখাবো মেয়েদের ধামাকেদার কালেকশন। তো এখন এই মুহূর্তে বাজার কলকাতার যে কোনো ব্রাঞ্চে গিয়ে ভিজিট করলে কিন্তু তোমরা সেম প্রোডাক্ট পেয়ে যাবে, কারণ আমি কিন্তু দুটো ব্রাঞ্চ ভিজিট করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পিঙ্ক কালারের কুর্তিটা দুটো ব্রাঞ্চেই অ্যাভেলেবেল রয়েছে, লাইট পিঙ্ক কালারের কুর্তির সঙ্গে দেখো স্লিভসে আর কুর্তির সামনের পোর্শনে হালকা সিকোয়েন্সের কাজ করা আছে, সঙ্গে একটু হালকা থ্রেডের কাজ করা আছে, একদম দুর্গাপুজোর জন্য পারফেক্ট। এর সাথে কিন্তু একটা হোয়াইট কালারের প্যান্ট পরে নিও, লেগিংস নিয়ে নিলে জাস্ট জমে যাবে। তো এখানে দেখো কুর্তির এন্ডেও কিন্তু একটা ছোট্ট পাড় রয়েছে যেখানে সিকোয়েন্সের কাজ করা আছে। এটা একটা কুর্তি যেটা একদম বেসিক কুর্তি, আমার একদম দুর্গাপুজোর জন্য খুব একটা ভালো লাগেনি। তো ডেফিনেটলি যাদের পছন্দ হচ্ছে তারা নিতে পারো। এই যে কুর্তিটা এটা কিন্তু একদম আগুন লাগিয়ে দিয়েছে পুরো বাজার কলকাতাতে, পুরোটা জামদানির ওপর
কাজ করা রয়েছে আর হালকা সিকোয়েন্সের কাজ করা স্লিপসে আর সামনের পোর্শনটাতে। তো ডেফিনেটলি ডেফিনেটলি এবার কিন্তু দুর্গাপুজোয় এটা তোমার কাছে থাকতেই হবে। তো এটা জাস্ট ফাটাফাটি লাগছে, কতটা আমি দেখাতে পেরেছি আমি জানি না, তবে তোমরা কাছ থেকে দেখলে বিশ্বাস করতে পারবে। এটা দেখো একটা লিভা ফেব্রিকের রেয়নের ওপর একটা কুর্তি, বেসিক কুর্তি, এটা অ্যাভারেজ। এই যে কুর্তিটা দেখাচ্ছি এটাও কিন্তু দুর্গাপুজোর জন্য নিতে পারো, কাউকে গিফটও করতে পারো। এই যে জ্যাকেটটা আছে এটা কিন্তু অ্যাটাচ নয়, এটা তোমরা আলাদা করেও তোমরা পরতে পারো পরে। আর এটা স্লিভলেস জ্যাকেট আছে, ফুল স্লিভস একটা কুর্তি রয়েছে, পুরোটা আনারকলি কুর্তি। যারা প্রেগনেন্ট রয়েছে তারা ডেফিনেটলি এটা নিতে পারো, আশা করি তোমাদের খুব কমফোর্টেবল হবে দুর্গা পুজোতে। কারণ এর যে ম্যাটেরিয়ালটা সেটা কিন্তু ভীষণ সুন্দর, পুরো পিওর কটনে। এটা একটা শ্রাক কুর্তি রয়েছে, যে শ্রাকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি অন্য যে কোনো জিনিসের সাথে এই শ্রাকটা পেয়ার করে পরো, ভীষণ সুন্দর লাগবে। এর যে কুর্তিটা রয়েছে সেই কুর্তিটা কিন্তু স্লিভলেস কুর্তি, সলিড কালারের ওপর কুর্তি। আর এর যে শ্রাকটা, শ্রাকটাই হচ্ছে এর ইউএসপি বলা যায় পুরো কুর্তিটার, কারণ এটা পুরো লেয়ার শ্রাগ রয়েছে আর মানে জাস্ট অসম লাগছে। এটা দুটো ব্রাঞ্চেই আমি অ্যাভেলেবেল দেখেছি, তো তোমরা যে কোনো ব্রাঞ্চে গেলে পেয়ে যাবে। এটা একটা রয়েছে কলমকারির ওপর রয়েছে শ্রাগ কুর্তি, শ্রাগটা কিন্তু স্লিভলেস, তো এটা তুমি অন্য কোনো কুর্তির সাথেও পেয়ার করে পরতে পারো। ব্ল্যাক কালারের ওপর মেরুন কালার দিয়ে যে কলমকারির যে একদম প্রপার কলমকারি হয় সেটা, জ্যাকেটটা কিন্তু অসম লাগছে, অন্য কুর্তির সঙ্গে জ্যাকেটটাও কিন্তু জাস্ট জমে যাবে। এবার তোমাদেরকে দেখাবো কিছু কুর্তি আর প্যান্ট সেট দেখাবো, যেটা হচ্ছে 699 রেঞ্জের মধ্যে। মানে প্যান্ট কেনার বা লেগিংস কেনার কিন্তু আলাদা করে পুরোপুরি ঝঞ্ঝাট নেই। তো এখানে দেখো পুরো খাদি কটনের ওপর রয়েছে এই কুর্তিটা, প্রিন্টেড কুর্তি, ইয়েলো কালারের ওপর রয়েছে। দুর্গাপুজোয় জাস্ট তুমি একটু অক্সিডাইজ জুয়েলারি দিয়ে পেয়ার করলে একদম রেডি। তো এর দুটো অপশান রয়েছে, দেখো দুটোর সাথে কিন্তু প্যান্ট রয়েছে, স্ট্রেট প্যান্ট রয়েছে। এটা দেখো একটা পোল ডটের ওপর রয়েছে কুর্তি দুটো, দুটোই কিন্তু 699। এবার 899 রেঞ্জের মধ্যে আবারও কিছু আমি আনারকলি কুর্তি দেখাচ্ছি। তো এই আনারকলিগুলো কুর্তিগুলো কিন্তু পিওর কটনের, আর এটাতে যেটা রয়েছে যে গোল্ডেন কালারের ফয়েল প্রিন্টের কাজ করা রয়েছে। তো এবার দেখো এটা আনারকলি নয়, আমব্রেলা শেপের উপর রয়েছে হাইলো প্যাটার্নের, আর এটা কিন্তু পুরো শ্রাক কুর্তি বলা যায়, শ্রাক ঠিক বলা যায় না, এর ভেতরের কুর্তি আর বাইরে দুটোই কুর্তি রয়েছে। আর দুটো কুর্তি কিন্তু বাইরেরটা ট্রান্সপারেন্ট, তার জন্যই ভেতরে লাইনিং দেওয়া রয়েছে। তো দুটো কিন্তু একদম রেগুলার যে আমরা সাইড কাটের কুর্তিগুলো পরি সেম তাই। জাস্ট তোমরা এখন দেখে নাও, কুর্তিটা একটু খুলে দেখানো হচ্ছে, এটা হচ্ছে ভেতরের শ্রাকটা বা ভেতরের যে ইনারটা রয়েছে সেটা, এটাও কিন্তু একদম পুরো প্রপার হাঁটু অবধি পাবে, একদম ভেতরে একটা কুর্তি। এটা কিন্তু পুরোপুরি ওই ক্রেপ ম্যাটেরিয়ালের ওপর হবে, অনেকটা সিল্ক ম্যাটেরিয়ালের ওপর বলা যায়। তো এবার দেখো একটা দেখাচ্ছি 1399 টাকা রেঞ্জের মধ্যে আনারকলি কুর্তিটা, এইটাও কিন্তু জাস্ট মানে জাস্ট ওয়াও কোয়ালিটির একটা আনারকলি কুর্তি, পিওর কটনের রয়েছে, এটাই কলমকারি প্রিন্ট, এটাও একটা কলমকারি প্রিন্ট। তো এটাও কিন্তু দুর্গাপুজোয় পরতে পারো, ক্যাটালগে দেখতেই পারছো মডেলকে কতটা সুন্দর লাগছে। এরকম থ্রি পিস সেট কিন্তু তোমরা 1399 টাকা রেঞ্জের মধ্যেই পেয়ে যাবে। দেখো নিচে কতটা চওড়া পাড় রয়েছে। তো এরকম থ্রি পিস সেট কিন্তু আবারও একটা তোমাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু কুর্তি তার সাথে স্ট্রেট প্যান্ট আর ওড়না সেট করা, মিনিমাম কাজ করা সাইড কাটের কুর্তি রয়েছে। যারা আনারকলি পরতে পছন্দ করো না এগুলো শুধুমাত্র তাদের জন্য, এটাও একটা থ্রি পিস সেটের কুর্তি রয়েছে, দুর্গা পুজোর জন্য কিন্তু একদম পারফেক্ট। তো এবার দেখো এটা থ্রি পিস সেট আবারও একটা দেখাচ্ছি, আনারকলি দেখাচ্ছি থ্রি পিস সেটের। তো এই ব্লু কালারের আনারকলিটা প্রিন্টেড, কিন্তু যে কাজটা তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই প্রিন্টেড। তো যারা পছন্দ করো তারা ডেফিনেটলি কালেক্ট করতে পারো, এখন কিন্তু একদম প্রোডাক্ট মানে ভর্তি, কিছুদিন পর কিন্তু আউট অফ স্টকও হয়ে যেতে পারে। তো এটা ডেইলি ওয়্যারের একটা বেসিক কুর্তি দেখাচ্ছি, এগুলো কিন্তু তুমি ডেইলি ওয়্যারের জন্য নিয়ে নিতে পারো। আর এটাও কিন্তু কুর্তি আর লেগিংস সেট রয়েছে, লেগিংস নয় এটা হচ্ছে স্ট্রেট প্যান্ট, একদম ম্যাচিং করে স্ট্রেট প্যান্ট দেওয়া আছে।
তো এটাও দেখো একটা কুর্তি আর স্ট্রেট প্যান্ট, আর এই যে ফুলের কাজটা দেখছো এটা কিন্তু প্রিন্টেড নয়, প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি করা, পুরো নিট অ্যান্ড ক্লিন এমব্রয়ডারি করা, একদম দারুণ লাগছে, মিনিমাম কিছু কাজ করা। তবে এটা কিন্তু কটন ম্যাটেরিয়াল নয়, আবারও বলছি এটা একটা ম্যাটেরিয়াল যেটা একটু কিন্তু গরম হয়, তো সামনেই উইন্টার আসছে, সমস্যা নেই, নিয়েও রাখতে পারো। তো এরকম আরও কিছু কালেকশান দেখো দুর্গাপুজোর, এটাও একটা কালেকশান যেটা কিন্তু থ্রি পিস সেটের কালেকশান, দুর্গাপুজোয় কিন্তু এটাও তোমরা বাই করতে পারো। এখানে দেখো মিনিমাম কিছু কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, একদম নিট অ্যান্ড ক্লিন অল ওভার কুর্তিতে এমব্রয়ডারি করা। স্লিপসটা কিন্তু একটু ইউনিক, স্লিপসটা কিন্তু একটু নেটের কাজ আছে। তো এটাও দেখা একটা থ্রি পিস সেট আছে যেটা একদম সলিড কালার, জাস্ট সামনের পার্টটাতে একটু বুকের কাছটাতে একটু কাজ করা আছে, আর স্লিপসে হালকা একটা এমব্রয়ডারি করা আছে। তো এরকম থ্রি পিস সেটের কালেকশান কিন্তু এখন অনেক রয়েছে। এটাও একটা দেখো এমব্রয়ডারি করা কুর্তির কালেকশান, জাস্ট 999-এর মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। এরকম হালকা এমব্রয়ডারির ওপর ডিফারেন্ট ডিফারেন্ট কালারের অপশান কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একমাত্র বাজার কলকাতা থেকে। তো এবার আমি দেখাবো ডেলি ওয়্যারের কিছু কুর্তির কালেকশান, যারা ডেলি কলেজ যাচ্ছ তাদের জন্য শর্ট কুর্তির কালেকশান, জিন্সের সাথে পরার জন্য উইথ এমব্রয়ডারি। তো এখন কলেজে নতুন নতুন অনেক রকম ফাংশান হবে, অনেক অকেশান আছে সামনে, তো তার জন্য কিন্তু তোমরা কালেক্ট করে নিতে পারো এই ধরনের কুর্তিগুলো, শর্ট কুর্তিগুলো। এটা হচ্ছে প্রকৃতি ব্র্যান্ড থেকে রয়েছে টপের কালেকশন, এগুলো কুর্তি নয়, এগুলো প্রপার টপ জিন্সের সাথে পরার জন্য। তো একটু হালকা এমব্রয়ডারির উপর লিভা ফেব্রিকের কিন্তু এই টপগুলো রয়েছে, এগুলো তোমরা ডেলি পারপাস ইউজের জন্যও নিতে পারো, আবার দুর্গাপুজোর জন্য এগুলো ঠিকঠাক যায় না, তবুও যারা পছন্দ করো হালকা ফুলকা ড্রেস পরতে তারা ডেফিনেটলি নিতে পারো। দেখো এখন কিন্তু স্টক একদম ফুল, তবে আর জাস্ট 15-20 দিন তার মধ্যে কিন্তু সব স্টক আউট হয়ে যাবে। তো হারি আপ গাইস, তাড়াতাড়ি করো যাতে স্টক থাকতে থাকতে তোমরা তোমাদের পছন্দের জামাকাপড় পেয়ে যেতে পারো। তো এই টপটা আমার খুব ভালো লেগেছে, একটু জাস্ট চিকনের ওপর রয়েছে এই টপটা, তবে চিকনের জামাকাপড়ের যে প্রবলেমটা আছে সেটা তোমরা সবাই জানো, তো সেটা যারা কমফর্টেবল তারা নিতে পারো। তো এটা দেখো একটা মাল্টি কালারের কিন্তু টি শার্ট রয়েছে, যেটা আমি আগের দিন প্যান্টালুন্স থেকেও দেখিয়েছিলাম, এখন কিন্তু বাজার কলকাতায় লেডিস সেকশানে কিন্তু অ্যাভেলেবেল হয়েছে টি শার্টটা, তো যাদের পছন্দ তারা ডেফিনেটলি কালেক্ট করে নিতে পারো। চলো এবার আরও কিছু কালেকশান তোমাদেরকে দেখাচ্ছি। টি শার্টের কালেকশান কিন্তু 279 থেকে কিন্তু স্টার্ট হয়েছে। তো এবার দেখাবো দুর্গাপুজোয় যারা শরারা নিতে চাও, তারা স্পেশালি অন্য কোনো ড্রেসের সাথে পেয়ার করে পরতে চাও, তারা ডেফিনেটলি নিতে পারো। প্রাইসটা কিন্তু স্ক্রিনে মেনশন করে দিয়েছি, জাস্ট ক্যাটালগটা ফলো করো, ঠিক সেম শরারা কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। জাস্ট ক্যাটালগটা আমি দেখালাম কারণ আমি সেভাবে তো দেখাতে পারছি না তোমাদেরকে, তো এরকম প্রচুর অপশান রয়েছে, অপশানগুলো জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার দেখো লং স্কার্টের কালেকশন, জাস্ট ক্যাটালগটা ফলো করো যেটা আমি তোমাদেরকে দেখালাম। তো প্রাইসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, আর কোমরের সাইজ কিন্তু XL অবধি, মানে 44 সাইজ যাদের কোমরের মাপ আছে তারা কিন্তু এটা পরতে পারবে একদম আরামসে, আর তার নিচেও যত সাইজ তোমরা চাও সেটা কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে স্টোরে। এবার দেখো তোমাদেরকে দেখাবো কিছু লেগিংসের কালেকশন, আর এখানকার লেগিংসগুলো কিন্তু পুরোপুরি এখন সব কিছুই লেগিংস জানো, ফুল লেগিংস খুব অল্পই পাওয়া যায়, সব অ্যাঙ্কেল লেন্থের লেগিংসগুলো বেশি পাওয়া যায়। তো 299 রেঞ্জের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ লেগিংসের কালেকশন, প্রচুর কালার অপশান তো বলবো না, তবে কালার অপশান আছে। এবার সব থেকে রিকোয়েস্টেড একটা ভিডিও ছিল যে তুমি জিন্সের কালেকশন দেখাও, এটা কিন্তু লেডিস জিন্সের কালেকশন, মানে মেয়েদের জিন্সের কালেকশন। তো দেখো মেয়েদের জিন্স কিন্তু 38 সাইজ অবধি কিন্তু অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবে, আমি স্টোরে যেটা দেখলাম সেটাই তোমাদেরকে বলছি। 449 থেকে কিন্তু বা যাই হোক 400-এর মধ্যে কিন্তু 400 থেকে স্টার্টিং রেঞ্জটা আমি স্ক্রিনে মেনশন করে দিয়েছি। তো দেখো 799 34 সাইজ, তো সেখানে তোমরা কী কী কালার অপশান পাচ্ছ সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটি কিন্তু কোয়ালিটি খুবই ভালো, যারা মোটামুটি ইউজ করো তারা জানো কোয়ালিটি কেমন। তো দেখো এবার
34 সাইজ 799 রেঞ্জের মধ্যে দেখাচ্ছি, 549 রেঞ্জের মধ্যে 34 সাইজটাই দেখাচ্ছি। কি কি কালার অপশন তোমরা পেয়ে যেতে পারো সেটাই কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি। বেসিক কালার অপশন জাস্ট দু চারটেই আমি দেখাতে পারলাম, এরকম কিন্তু হিউজ কালেকশন তোমরা ভিডিওতে দেখেইছো তো যে কত কালেকশন। 899 রেঞ্জের মধ্যে কিন্তু কালার অপশনটা একটু বেশি পাবে, ওই 449 799-এর তুলনায় একটু বেশিই পাবে কালার অপশানটা। তো 899 রেঞ্জের মধ্যে কালারের অপশানটা একটু বেশি আছে। তো চলো এবার তোমাদের দেখাবো কিছু শাড়ির কালেকশন। তো আর কিছু যদি রিকোয়েস্ট থাকে জিন্সের ব্যাপারে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এবার দেখো শাড়ির কালেকশন আমি তোমাদেরকে দেখাচ্ছি। 499 রেঞ্জের মধ্যে তাঁত জামদানি শাড়ি, তাও 499 রেঞ্জের মধ্যে। বাজার কলকাতার শাড়ির ডিটেলস ভিডিও যদি তোমরা কেউ দেখতে চাও অবশ্যই করে কমেন্ট করে জানিও, আমি এটার উপর কিন্তু একটা ডিটেল ভিডিও মানে বানাতে চাই শুধু যদি তোমরা রিকোয়েস্ট করো। তো এখানে দেখো তাঁত জামদানির কালেকশন দেখাচ্ছি, এগুলো সবকটা 499। তো এবার দেখাচ্ছি এগুলো একটু সিল্কের উপর রয়েছে, তো এই সিল্কটাকে কী বলে আমি জানি না। দেখো এই শাড়িটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, সারা পুরো শাড়িটাতে এরকম ছোট্ট ছোট্ট পোল ডটের কাজ করা রয়েছে, আর পাড়টা দেখো কতটা চওড়া। এই শাড়িটা কিন্তু একটু অরেঞ্জ কালার লাগলেও এটা কিন্তু একদম সেই রেড কালারের ওপর গ্রিন কালারের কাজ করা, এটা অ্যাশ কালারের ওপর এত সুন্দর একটা শাড়ি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। সব কিন্তু এই যে রেঞ্জটা দেখাচ্ছি আমি স্ক্রিনে মোটামুটি মেনশান করে দিয়েছি, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। তো এটা দেখো একটা সাদা লালপার শাড়ি, এটা একটা টিয়া কালারের ওপর রয়েছে শাড়িটা, মানে জাস্ট অসম লাগছে শাড়িগুলো, এত কম দামের শাড়ি আমি নিজে কিছু পারচেস করলাম না, কারণ এটার উপর ডিটেল ভিডিও বানাবো বলে শুধুমাত্র। তো দেখো এখানে 229 রেঞ্জের, 299 রেঞ্জের মধ্যে কিছু বাটিকের কালেকশন। বাটিকের শাড়ি সিরিয়াসলি বলতে আমি 400-500 নিচে তো কোথাও দেখিনি, এখানেই দেখলাম শুধুমাত্র এই 250 টাকার মধ্যে। তো এবার দেখো কিছু ডেলিভারের কুর্তির অপশান দেখাবো, এখন ডেলিভার বেশি দেখাচ্ছি না, তার কারণ হচ্ছে সবাই এখন পুজোর শপিং দেখতে চাইছে, সেজন্যই পুজোটা কেটে গেলেই আমি ডেলিভারের কালেকশন আবারও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ডেলিভারের কালেকশন কিন্তু 199 থেকে কিন্তু ডেলিভারের কালেকশন এখন অ্যাভেলেবেল বাজার কলকাতাতে। তো আপাতত আমি কোন রেঞ্জের কুর্তি দেখাচ্ছি সেটা আমি স্ক্রিনে মেনশন করে দিয়েছি। 499 রেঞ্জের মধ্যে আমি এখন দেখাচ্ছি, মানে 500 রেঞ্জের মধ্যে কী কী কুর্তি পেতে পারো সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন কিন্তু 199 থেকে কিন্তু কালেকশন স্টার্ট হয়েছে। দেখো এই যে কালেকশনটা আমি দেখাচ্ছি এটা কিন্তু 199 বলতে কিন্তু একেবারেই জাস্ট একটা মানে কুর্তি, কোনো কোয়ালিটি নেই এমন কিন্তু নয়, যথেষ্ট সুন্দর। এবার যেটা দেখাচ্ছি 229 রেঞ্জের মধ্যে, মানে জাস্ট 299 টাকা। তো দেখো এবার আবারও কিছু লিভা ফেব্রিকের কালেকশন দেখাচ্ছি, লিভা ফেব্রিকের ওপর কিছু টপের অপশান তোমাদেরকে দেখাচ্ছি। টপের অপশানেরও একটা রিকোয়েস্ট ছিল তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো এখন টপের কালেকশন টালেকশন খুব একটা ভালো কিন্তু পাওয়া যাচ্ছে না, যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে সালোয়ার আর ওয়ান পিসের কালেকশন, কারণ যেহেতু সামনের অকেশনটাকে মাথায় রেখে কিন্তু কালেকশনগুলোকে সাজানো হয়। তো এবার দেখো তোমাদেরকে দেখাবো কিছু টপের কালেকশন। এই টপটা কিন্তু আমার খুব সুন্দর লেগেছে, এই টপটা ভীষণ একটু মানে একটু খোলামেলা টাইপের আছে টপটা। তো দেখো দুর্গাপূজার জন্য যারা একটু এই টপটা দেখে মনে হচ্ছিলো ছোটোখাটো, কিন্তু ছোটোখাটো নয়, যথেষ্ট আর কি, যারা একটু হেভি ওয়েট আছে তাদের একদম পারফেক্ট হবে, সাইজ কিন্তু অ্যাভেলেবেল তোমরা পেয়ে যেতে পারো। তো এই টপগুলো তোমরা ক্রপ টপ টাইপের, এগুলো অনেকটা আমি যতটা দেখে বুঝলাম তো এগুলো একটু ক্রপ টপ টাইপের, যারা মোটামুটি পরতে কমফর্টেবল তারা ডেফিনেটলি কালেক্ট করো। টপেরও প্রচুর অপশান কিন্তু রয়েছে, তো এখানে দেখতেই পারছো মানে অনেক অনেক অপশান রয়েছে, আমি অতটা দেখালাম না। এবার দেখাচ্ছি তোমাদেরকে, আর এই এখন যে বাজার কলকাতাতে দেখাচ্ছি স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু মধ্যমগ্রাম বাজার কলকাতার কালেকশন, নতুন ওপেন হয়েছে মধ্যমগ্রাম বাজার কলকাতা। তো এই টপটা তোমরা দেখছো, এই টপটাও দেখছো, সব কিন্তু মধ্যমগ্রাম বাজার কলকাতা। অ্যাড্রেস যদি জানতে চাও অবশ্যই করে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে জানিয়ে দেবো এটা। তো এটা কিন্তু একটা নতুন স্টোর, জাস্ট কয়েকদিন আগেই ওপেন হয়েছে। তো এখানে দেখো ভীষণ সুন্দর লাগছে এই টপটা, আর এই ম্যাটেরিয়াল যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এখনও এই ব্লু কালারের ওয়ান পিসটাতে, এটা কিন্তু একদম নতুন, এই ম্যাটেরিয়ালগুলো খুব
ব্র্যান্ড এখন পপুলার হয়েছে। তো কাফতানেরও কিছু কালেকশন কিন্তু এটা বারাসাত ব্রাঞ্চে নেই, এটা কিন্তু তোমরা মধ্যমগ্রাম ব্রাঞ্চে পেয়ে যাবে, অন্য ব্রাঞ্চগুলোর তেও তোমরা অ্যাভেলেবেল পেয়ে যেতে পারো। তো এবার দেখো কুর্তির কালেকশন, ডেইলি ওয়্যারের কুর্তির কালেকশন আবারও কিছু তোমাদের সাথে শেয়ার করছি। 299 রেঞ্জের মধ্যে মোটামুটি সব স্টোরেই কিন্তু সেম ডেইলি ওয়্যারের কুর্তির কালেকশন তোমরা পেয়ে যাবে। তবে আমার যা অভিজ্ঞতা আছে, ডেইলি ওয়্যারের কুর্তি নেওয়ার সময় তুমি নিজে পরে কতটা কমফর্টেবল হচ্ছো সেটা চেক করার পর কিন্তু তুমি নিও। লাস্ট টাইমের ভিডিওতে যে কুর্তিটা আমি পারচেস করেছিলাম, বিশ্বাস করো গরমকালের জন্য একদম পারফেক্ট নয় কুর্তিটা। তো যাই হোক, তো এবার দেখো আরও কিছু কালেকশন আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো হালকা পিঙ্ক কালারের ওপর শ্রাক কুর্তি, এবার কিন্তু বাজার কলকাতায় শ্রাক কুর্তির কালেকশন কিন্তু প্রচুর আছে, তোমরা যদি চাও একটা কালেক্ট করতে পারো। এই কুর্তিটাও কিন্তু তোমরা নিতে পারো, একদম সিম্পল একটা কুর্তি রয়েছে, একদম পুজোর জন্য পারফেক্ট। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে নেক্সট রোববার।